কৃষি ও জীবন চ্যানেলটিতে আপনাদের সুস্বাগতম। আজকের বিষয়বস্তু হচ্ছে মিশ্র চাষ, এক বা একাধিক ফসল কিভাবে একটি জমিতে চাষ করা যায় তাকে মূলত মিশ্র চাষ বলা হয়। তো আপনাদের জন্য নিয়ে আসছি ভিডিওটি। মরিচ গাছের পাশাপাশি আলু গাছ মিশ্র হিসাবে আপনারা চাষ করতে পারেন। পেঁয়াজ বা অন্যান্য বাজার ঊর্ধ্বমুখী যেসব পণ্য আপনারা আপনাদের ফসলি জমিতে আপনারা লাগাতে পারেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন মরিচ গাছের পাশাপাশি আমরা আলু গাছ লাগাইছি। উত্তরাঞ্চলে এইভাবেই মিশ্র চাষ করা হয়। এভাবে চাষ করলে অত্যন্ত লাভ হয় বলে আমি মনে করি। যখন আপনারা আলুটি উঠিয়ে ফেলবেন তখন এর ফাঁকে ফাঁকে আপনারা পেঁয়াজও লাগাইতে পারেন, আবার অন্য ধরনের ফসলও লাগাতে পারেন, যেমন ধরেন রসুন বা আদা এইরকম। তো আপনাদের জমিতে এভাবে আপনারা মিশ্র চাষ করতে পারেন। আর অবশ্যই আমাদের ডিসক্রিপশন আপনারা ফলো করবেন, সেখানে বিস্তারিত আমরা তুলে ধরব আপনাদের উপকারের জন্য বা সাহায্যের জন্য। আলুর গাছে মাটি দেওয়া এবং সার প্রয়োগ করা এসব আপনারা কোনো কৃষি কর্মকর্তার থেকে অবশ্যই জানিয়ে নেবেন, যেহেতু আপনি মিশ্র চাষ করছেন। তো এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। পরের ভিডিওটি দেখার অনুরোধ রইল।